আমরা মিশনের ভিতরে ঢুকলাম, দেখি এরপরে কি মিশন দেয় আমাদের। আব্বা সব কিছু শেষ। আব্বা কি হয়েছে বাপ আমার? হাইতিদের আমি ঘৃণা করি। তাদের এই ঝগড়া শেষ ঝগড়া, সব মারমু। খালি আমাকে আরো লোক দরকার। ওগু কত বড় কোথাও শ্বাস, গ্যাঞ্জাম আমগুলোকে করছে। মারামারি। দোস্ত তুমি গাড়ি চালা যাও, মহিলাদের মতন, ঠিক না? এটা কৌতুকের সময় নয়। শোনো, আরেকবার কাজ দেখাও। আমার ছেলেগুলোকে সাথে নাও, তারপর হাইতিগুলোকে মারবা। আমার সাথে ঝগড়া করে, তারা জানে না কার সাথে ঝগড়া কোথাও একটা করতেছে। গ্যাঞ্জাম করছে, এই গ্যাঞ্জামের ফলাফল হিসেবে আমাকে পাঠাইতেছে প্রতিশোধ নেওয়ার জন্য। এটার ভিতরে ঢুকতে হবে নাকি? গাড়ি নিয়ে এটার ভিতরে ঢুকতে হবে। আর কুলাপান সাথে দিছে, কই কুলাপান কই? বড় গাড়ি নিয়ে আসতে হবে। বড় গাড়ি আমি কই পাবো? বড় একটা গাড়ি লাগবে, বড় গাড়ি কই পাবো আমি? একটা পিকআপ লাগবে, পিকআপ বা ট্যাক্সি। এটা নেই, দেখি এটা হতে পারে। বড় কার লাগবে, বড় কার আমি কই থেকে ম্যানেজ করবো এখন? শিট, দেখি আশপাশে কোথাও বড় কার আছে কিনা। এই যে এটা নি, সর সামনে থেকে সর। দলবল নিয়ে যাচ্ছি। তুমি আসলে একটা সুপুরুষ মানুষ। কোথায় যে গ্যাঞ্জাম করতে যাইতেছি, কার সাথে গ্যাঞ্জাম করতে যাচ্ছি, কি অবস্থা হয়, খুব কেয়ারফুলি যেতে হবে। অ্যাক্সিডেন্ট করা যাবে না বলো। গাড়ি উল্টাও যাবে না, গাড়ি যদি উল্টে দেয় তাহলে আরেক সমস্যা। পথচারী এত মারা গেলে কিভাবে? এদের সাথে গ্যাঞ্জাম করছে। আরে আল্লাহ, এরা তো প্রথমে গুলাগুলি করতেছে। পরিস্থিতি আগে দেখি। এরা তো অলরেডি গুলাগুলি করতেছে, এরা তো পোলাপান ভালো না, দেখি কি হয়। আরে ভাই হ্যাঁ ভাই, বন্ধু, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। ওই হাইতিগুলা সবগুলারে মারতে হইব, নাইলে আমাদের শেষ করে দিব। ও আমারে গুলি মর করে দেয়। মর তোরা। আমার কাছে তো অস্ত্রই নাই। অস্ত্র ছাড়া এই জায়গায় আসলাম। ভিতরে ঢুকে আগে ঢুকে একটা মারি। ভাই বাইরে গ্যাঞ্জাম, এখানে গ্যাঞ্জাম। একটা গুলি পাইছি।
অস্ত্র নাই, কিছু নাই, কি করব আমি? শিট।